আপনি মাদারচোদ যদি কোনো অভিশাপ শব্দ বলেন, তবে আপনার পাখিটি শব্দটি পুরোপুরি পুনরাবৃত্তি করতে পারে, এবং যদি এটি পালিয়ে যায় তবে এটি অন্যান্য পাখিদের অভিশাপ শব্দটি শেখাতে পারে। আপনি বোকাচুদা দেখতে পাচ্ছেন যে পাখিচুতমারানিরা প্রাকৃতিকভাবে তারা সবচেয়ে বেশি শোনা শব্দগুলি অনুলিপি করে এবং বন্য মধ্যে নতুন কলগুলি প্রদর্শন করে তাদের আরও স্মার্ট বলে মনে হয়। শীঘ্রই অন্যান্য পাখিচুতমারানিরা দ্রুত শব্দগুলি অনুলিপি করবে এবং এমনকি তাদের শুয়োরের বাচ্চাদেরও শেখাবে, যার অর্থ পুরো পাল আপনার প্রিয় অভিশাপ শব্দটি শিখতে পারে।